গাজর ভাই, তুমি কি জানো আমরা এখন কোথায় আছি? হ্যাঁ ফুলকপি বন্ধু। আমরা আছি সুন্দর বাংলাদেশে। এই সবুজ মাঠ, নদী আর নৌকা কত সুন্দর। হ্যাঁ, এটাই তো আমাদের বাংলাদেশের আসল সৌন্দর্য। এখানকার মানুষগুলো কত পরিশ্রমী দেখো, তাই তো এই দেশটা এত সুন্দর হয়ে উঠেছে। এই দেশটা সত্যিই ভালোবাসার জায়গা। হ্যাঁ, বাংলাদেশ আমাদের হৃদয়ের খুব কাছের। এই ধানক্ষেত যেন সোনার মতো ঝলমল করছে। হালকা বাতাসে পুরো পরিবেশটা আরো সুন্দর হয়ে যাচ্ছে।